নমস্কার। কবি শঙ্খ ঘোষের গান্ধর্ব কবিতাগুচ্ছ। এই গান্ধর্ব কবিতাগুচ্ছ থেকে শঙ্খ ঘোষের শ্রেষ্ঠ কবিতা বইটিতে কিছু কবিতা নির্বাচিত হয়েছে। তার মধ্য থেকে আমরা সবটা তো পড়া সম্ভব নয়, পরপর কয়েকটি কবিতা পড়ব। সবটা অবশ্যই পড়া সম্ভব, তবে একাধিক ভিডিওতে পড়তে হবে। আজকে এই ভিডিওতে আমরা পরপর কয়েকটি কবিতা পড়ব। গান্ধর্ব কবিতাগুচ্ছ। 1। গন্ধর্ব উন্মাদ, তুমি অর্থহীন হাতে উঠে এসে জলমণ্ডলের ছায়া মারিয়ে গিয়েছ এই মুখে। তবু আজও বৃষ্টিহারা হয়ে আছে সমস্ত প্রবেশ, আমারও পায়ের কাছে চাপ চাপ রক্ত লেগে আছে। আমি সর্বনাশ দিয়ে সর্বনাশ বাঁচাতে গিয়েছি, হাত ছুঁতে গিয়ে শুধু আগুন ছুঁয়েছি, আর তুমি শূন্যের ভিতরে ওই বিষণ্ণ প্রতিভাকণা নিয়ে আমার মুখের দিকে চেয়ে আছো বিষম পাহাড়ে। গান কেউ অন্ধকারে নিজে নিজে লেখেনি কখনো, আমাদের সকলেরই বুকে মেঘ পাথর ভেঙেছে। সে শুধু তোমার জন্য গন্ধর্ব, তোমার হাত ছুঁয়ে এই শিলাগুল্ম চিরজাগরুক বোধ নিয়ে আসে। 2 নম্বর। গন্ধর্ব, যেখানে তুমি দাঁড়িয়েছ তার ঘন নিচে সবুজ ভাণ্ডের ওই বর্তুল গহ্বর থেকে আজ মানুষের স্তব ওঠে, হলাহলও ওঠে মাঝে মাঝে। সে কুয়াশা জাল থেকে তুমি দেখো কিভাবে সজল আঙুল পাতার প্রতি বিন্দু বিন্দু মুছে দিয়ে যায়। সে পাতা মেয়ের দল কপালে তিলক করে রাখে। সেদিন বিকেলে তুমি কুড়িয়ে নিয়েছ পাইন ফল, চুম্বন করেছ তাকে শঙ্খের ফুৎকার মতো, আর ধ্বনি তার আলো হয়ে গড়িয়ে পড়েছে দিকে দিকে। গহ্বর অঞ্জলি তুলে উঠেছে পায়ের খুব কাছে। কে বলে বিচ্ছেদ তবে? ঘাসের রোমাঞ্চ ধমনীতে শূন্য মাটি সপ্তদল এক সূত্রে বেঁধেছে বুকে। 4 নম্বর। যদি বলি হাত ধরো ভয় পাও, সবারই হাতের ভিতরে আর এক হাত জেগে ওঠে, আরো আরো হাত। কোন হাত কার কেউ জানে না তা, আর পথ চলি শতভুজ বহুমুণ্ডে। আরে আরে চেয়ে দেখি শুনি যদি কেউ গান গায় চিত্ররথ হংস বিশ্বাবসু। গোমায়ু তুম্বুরু নন্দী যদি গেয়ে ফেরায় আমাকে আমার নিজের কাছে। আসমুদ্র হিমাচল ছুঁয়ে যদি তুমি হাত ধরো, একই হাত, কিন্তু দূরে কাছে তোমার সমস্ত গানে ডানা ভেঙে পড়ে আছে বক, বিতস্তা বা চন্দ্রভাগা, শতদ্রু, বিপাশা, ইরাবতী। তার সব স্রোত নিয়ে ধুয়ে দিতে পারেনি সে লাল। প্রতি রাত্রে মরি তাই, প্রতিদিনে আমি হন্তারক। 5 নম্বর। কিংবদন্তি জানে সেই বুড়োটির কথা, যে এখনো খরায় জড়ানো দিনে মাটির আঘ্রাণ নিতে নিতে বলে দিতে পারে বুকে কোনখানে জমে আছে জল। সমস্ত গাঁয়ের লোক তার শীর্ণ চোখে চেয়ে থাকে। সেই বুড়ো মরে গেলে পৃথিবী অনাথ হবে নাকি? আমাদের জন্য আর ভোগবতী জাগাবে না কেউ? গন্ধর্ব, বিশ্বাস রাখো, আমরাও জেনেছি শরীর এইখানে শুয়ে আজ মাটির উপরে কান পেতে
কেঁপে ওঠা তার সব দেশজোড়া ধ্বনি ছুঁতে পাব, সমস্ত ফাটল ঠিকই ভরে দেব জাতকের বীজে, কেননা বিনাশ সেও কোষে কোষে উৎস রেখে যায়। আমাদেরও বুকে আজ জমেছে আগুন ভরা জল। আমরা শঙ্খ ঘোষের গান্ধর্ব কবিতাগুচ্ছ থেকে পড়ছি। এখন 6 নম্বর। এই শব্দকুহকের সামনে আর সময় থাকে না, আগুন জ্বালবারও আগে দিন পল অন্ধ হয়ে যায়। ছুঁয়ে শুধু বুঝে নি পাথর জলের ফেনা ঘাস, বর্তুলতা কঠোরতা ভরে নি হাতের মুঠোয়। বুকে এনে বলি তাকে, আমি অন্ধ, তুমি কি বধির? শুয়ে আছো বসুন্ধরা, সর্বস্ব ছুঁয়েছ তুমি কার? দৃশ্য নও, শ্রুতি নও, স্পর্শ, তুমি শরীরবিহীন। নিঃশ্বাসে তামস ভরা পাহাড় দেখেছ কোনো দিন? জেনেছ কি বাতুলের অগাধ মূর্ছনা জানু পেতে? প্রতি রোমকূপে জেলে ধরেছ পাতাল গান, শুধু ইন্দ্রিয়বিহীন হয়ে ঝরে গেছ পাহাড়ের নিচে। সমস্ত বিস্মৃতি তাই রাত্রি দিয়ে বাঁধিয়ে রেখেছি। 9 নম্বর। ধমনীতে ভরে নেয়, বলে কিছু জানবার নেই। ফোটাও মুহূর্ত বিন্দু, তারপরে ভাষাও আকাশে। সপ্তর্ষি সীমার থেকে চলে যাবে আরো আরো দূরে, বারে বারে ছিঁড়ে যাবে তুমি আর তোমার সময়। কিন্তু কাকে গান বলে, কাকে বলো সৌদামিনী পাখি? যখন চিৎকার শব্দে মেঘ ফেটে যায় অন্ধকারে, দেখনি কি নামে তার রূপালী রক্তের রেখা জলে? নিমেষে মুহূর্তগুলি আরো একবার ছুটে এসে কিভাবে অঞ্জলি ধরে পাহাড় চূড়ার মতো প্রায়। দেখনি চলার টানে তার সেই স্থানুতা কখনো? বৃষ্টি ঝড়ে দাঁড়াও সে চূড়ার উপরে, আর জানো সব টান থেকে এই দেশ তাকে খুলে দিয়ে যায়। 10 নম্বর কবিতা। গন্ধর্ব, সেদিন খুব মাথা নিচু করে বসেছিলে ভিখিরির মতো অন্ধ গলিতে, রকের পাশে একা। তোমারও কি স্বর ভাঙা? তবে আর কার কাছে যাব? তোমার ধৈবতে আজ নিজেকে লাঘব করে নিয়ে দু একটি কথা শুধু বলে যাব সোজাসুজি চোখে। ভেবেছি কত না দিন, জপেছি কত না দিন রাত। তুমি জানো কে আমাকে আজকের মুহূর্তে পাবো বলে ছলবল মিথ্যে দিয়ে সাজিয়ে দিয়েছে মধ্যরাতে, এবং বলেছে যাও অধিকার করে নাও ওকে। কোনো লজ্জা লজ্জা নয়, কোনো মিথ্যে মিথ্যে নেই আর। আর আমি সেই লোভে ঘূর্ণি পাকে মায়াজাল ছুঁড়ে তুলেছি হাঙর, আর তারই মুখে হেরেছি মাধুরী। সে মাধুরী কি দিয়ে যে খুঁড়ে গেছে সব গঞ্জ গাঁও। এ অন্ধ গলিতে বসে তুমি কি জানতেও পাও সেটা? এখনকার মতো গান্ধর্ব কবিতাগুচ্ছের শেষ কবিতাটি। পদ্মপুকুরের নামে মুঠো ভরা এক গর্ত জল, তার মধ্যে ডুব দিয়ে উঠে আসি অবিকল মুখে অবিকল। কিন্তু তবু আমাকে চেনে না কেউ আর। এ মোহিনী ডোবাজ দিয়েছে বা আর এক জীবন, কিন্তু কেন চেনে না সে? জন্ম জন্ম বেঁধে রাখা বীজে আমার সুষুম্না ছেড়ে কোথায় সে পালাবে ভেবেছ? দেখনি কখনো আগে আমি ডেকে বলি, সে আমাকে ভূতগ্রস্ত ভেবে দূরে সরে যায়। আমি ছুটে গিয়ে জাপটে ধরি, সে আমাকে। তারপর কে বা আমি? সে কে কিছু স্পষ্ট নয় আর। ঝলকে ঝলকে থেকে থেকে উগড়ে ওঠা শ্লেষা পাক ঘূর্ণি যেন সুধা রসধারে।
ছড়ায় দিগন্তে দিকে তলে অবতলে ঊর্ধ্বে অধে। কোথায় দাঁড়াবো আর তখন তোমার পাশে ছাড়া? নমস্কার।